আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, দাম কত রাখছেন কাকা? দাম কিনে দিলাম ও কিনলেন না? হ্যাঁ। কত দিয়ে কিনলেন? 80,500। 80,500। বয়স কেমন? বয়স কেবল পড়লো। কেমন পড়লো না? বাসা কোথায় কাকা আপনার? বাসা গোসা বাজার। গোসা বাজার? হ্যাঁ, কেশরহাট গোসা বাজার। কেশরহাট গোসা বাজার। একটাই কিনলেন না দুইটা কিনছেন? একটা কিনবো, একটা। আরো কিনবো আর কি। কয়টা কেনার আশা আছে? এই 4টার মতো না? আপনারা একসাথেই আসছেন? হ্যাঁ,